বাংলাদেশ মজা নিচ্ছে, তোদের লজ্জা নেই? মানে এদের মাথায় এক ফোঁটা বুঝে নেই তোরা আমাদের সাথে যুদ্ধ করে পারবি? আমাদের দেশে যদি সবাই যদি লাইন দিয়ে দাঁড়িয়ে মুতে দেয় না, তোদের দেশ ভেসে যাবে, তোদের দেশে গান মেরে যাবে, একদম গান মেরে যাবে তাদের। এই ভিডিওটার পরে হয়তো বাংলাদেশের মানুষ আমায় ভালোবাসবে না, তাতে আমার বাল ছেড়ে গেল, বিশ্বাস করো বাল ছেড়ে গেল। যে আবলামি করে তাকে বলে আমরা আবাল চোদা, যে বোকামি করে তাকে বলে আমরা বোকা চোদা, যে পাগলামি করে তাকে বলে আমরা পাগল চোদা, আর যার মস্তিষ্ক তাকে পাছায় তাকে বলে আমরা মান চোদা। আরে মানচুদা, আরে মানচুদা বাইনচুদ, যেখানে তোর নিজের নামটাই একটা গালি, সেইখানে বল তোরে গালি দিয়ে আর কি বলি। কিন্তু দেখতেছি যে এইখানে তুই নিজেই করছস গালি দিয়ে শুরু, তাই তোরে আজকে দেখামু কে আসলে শিষ্য আর কে তার গুরু। গালি আমরা একটাও দিতাম না, কিন্তু হালাই কাজটা করলো কি? এই পাগলা চোদারা যারা আমার নিচে এসে কমেন্ট করছি, বাংলাদেশের কিছু আবাল চোদা লোকজন, এই পাগলা চোদারা, তোদের দেশের বাড়া আমাদের কি দরকার? তোদের দেশে তোরা হচ্ছে পুরো পাগলা চোদা। পাগলা চোদা মানে বুঝছো, তোদের মধ্যে অশিক্ষিত। বাংলাদেশ ঘৃণা করে না ভারতকে, ঘৃণা করে না সে দেশের মানুষকে, ঘৃণা করে না সে দেশের কালচারকে, ঘৃণা করে না তাদের খেলাকে, ঘৃণা করে তোদের মতো বোকা চোদাকে, সরি মান চোদাকে। হ ভাই ঠিকই বলছস, ওর মা বাপ যদি ওই রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো বা মনে করে ঠিকঠাক ভাবে প্রোটেকশন ইউজ করতো, তাহলে আজকে ইন্ডিয়াকে মানচুদা আর আমাদেরকে এমন একটা মাথা ভর্তি গোবর পুরা বোকাচোদাকে দেখতে হইতো না। আমরা কি এভাবে স্ল্যাং কিংবা গালিগালাজ করছি কেন? কারণ আমাদের বঙ্গবন্ধু বলেছিল, যখন তুমি কোনো ভদ্রলোকের সাথে খেলবে তখন তোমাকে ভদ্রলোক হতে হবে, যখন তুমি কোনো বেজন্মার সাথে খেলবে তখন তোমাকে এর চেয়ে বড় বেজন্মা হতে হবে, নচেত পরাজয় নিশ্চিত। আজকে বঙ্গবন্ধু সুরে বলতে ইচ্ছে হচ্ছে, 18 কোটি বাঙালির ভালোবাসার কাঙ্গাল আমি সব হারাতে পারি, কিন্তু বাংলাদেশের মানুষের ভালোবাসা হারাতে পারবো না। হ্যাঁ, যদি আমাদের পাগল চোদা বলতে পারে, আমি তাকে মাদারচোদ বলে যাব। যেই বাইনচোদ মানচুদা এখন তার পেজের ফলোয়ার নিয়ে বড়াই করতেছে, বাংলাদেশকে নিয়ে বাংলাদেশি অডিয়েন্সদেরকে নিয়ে গালাগালি করতেছে, সেই বকচুদ খানকির ছেলে মানচুদাকে কিন্তু আমরা বাংলাদেশিরাই এইখানে নিয়ে আসছি। আমাদের বাংলাদেশি অডিয়েন্সদের জন্যই কিন্তু এই বকচুদের পেজে এখন এত ফলোয়ার, আমাদের জন্যই কিন্তু এই বাইনচুদ এখন খেয়ে পরে বাঁচতে পারতেছে, কিন্তু দিন শেষে আমাদের খেয়ে আমাদের পরে আমাদেরকেই গালি দিতেছে। বাহ বাইনচোদ বাহ। মানে বিষয়টা এমন হয়ে গেল না যে যেই পাতে খাইলো সেই পাতে হাগু করে দিয়ে চলে গেল। তো আমি তাকে একটা ভিডিও বানাই, যথাযথ সেই ভিডিওটা বাংলাদেশে প্রচন্ড পরিমাণে ভাইরাল হয়, আমাদের পশ্চিমবাংলা সেরকম ভাবে ভাইরাল হয়নি। বুঝলা, প্রথম ভাইরাল ভিডিও ওয়েস্ট বেঙ্গল খাই নাই, খেয়েছিল বাংলাদেশ, এবং তার খেতমার্কা ডায়লগ দিয়ে সেটা বাংলা ভালোবাসাও দেখিয়েছিল। আই লাভ ইউ বাংলাদেশ পিপল। আমি বুঝে গেছে কেমন আচুদা, তার নামই মানচুদা। আমি কিন্তু গালি দেই নাই, বলে নাই সে হিজরা থেকে খাইচুদা, তার নামই খাইচুদা, ও সরি মানচুদা। যে বাঙালি অডিয়েন্সের জন্য তোর সংসার চলে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে তাদের দিচ্ছিস গালি, কি করে ভাবলি তোর পিছনে বাজাবো না তালি? একেবারে ব্যঙ্গে দেব তোর সেটার। বেগুন ফার্স্টে আমি আমার ইন্ডিয়ান ভাই ব্রাদারকে বলবো, আজকে একজন ইন্ডিয়ানকে রোস্ট করব। এর মানে এই না যে আমি ইন্ডিয়ান হ্যাটার, আমি তো আর আছুদা না, আরে দূর মানচুদা না। হ্যাঁ নামই বললে গালি মনে হয়, হ্যাঁ কি গালি দেবো? যাই হোক, আমি তো আর হের মতো বলত না যে হ্যাঁ গালি দিছে তাই আমি পুরো ইন্ডিয়াকে দই দিব। আমি শুধু একে দয়ে শুকে পুটকিতে গরম মরিচ ঢুকাই দিব। আরে মানচুচুদা বাইনচুদ, খেলা হইতেছে যে বিনোদন, খেলাটাকে সবসময় বিনোদন হিসেবেই নেওয়া উচিত। যে যার পছন্দ মতো সাপোর্ট করতেই পারে, কেউ চাইলে ভারতকে, কেউ চাইলে অস্ট্রেলিয়াকে। ভারতে খেলা হইতেছে এর মানে এই না যে পৃথিবীর সবাইকেই ভারতকে সাপোর্ট করতে হবে, সব মানুষের পছন্দ অপছন্দ আছে। আমরা 10 জন বন্ধু এর মধ্যে সবাই তো আর এক টিম সাপোর্ট করি না, মতের ভিন্নতা থাকতেই পারে, আর এটা স্বাভাবিক বিষয়। কিন্তু যারা এই বিষয় নিয়ে মাতামাতি করতেছে আর বাংলাদেশকে নিয়ে গালি দিতেছে, তারা অশিক্ষিত বেয়াদব ছাড়া আর কিছুই না। ইন্ডিয়ান বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশ ইন্ডিয়ানকে ভালোবাসে। ট্রল করার সময় ইন্ডিয়ান বাংলাদেশকে করে, বাংলাদেশ ইন্ডিয়ানকে করে, তবে এটা সবাই করে তা নয়, মিনিমাম অ্যামাউন্ট, ম্যাক্সিমাম নয়। কিছু ট্রল তো মধুরও হয়, যেমন আমার ফিয়ন্সি ব্রাজিল সাপোর্টার, একটাকে আরেকটা ট্রল করি, আবার ভালোবাসি। আমার অনেক অডিয়েন্স ব্রাজিল সাপোর্ট করে, আমি কিন্তু আর্জেন্টিনা। আমি ভিডিওতে দুষ্টামি ফাজলামি করে মজার চলে ট্রল করি, তারাও কমেন্টে আমাকে নিয়ে ট্রল করে। এটা সারা জীবন চলবে, এখানে হ্যাট না ভালোবাসাও আছে। এটা কবে বুঝবি রে বোকাচোদা, সরি মানচুদা, সারা বাংলাদেশি কাংলাদেশি। একটা দুঃখের বিষয় হচ্ছে একটা মূর্খকে নিয়ে কন্টেন্ট বানাতে হচ্ছে তোমাদের ডিমান্ডে। বিশ্বাস করো ভাই, এর কথাবার্তা শুনে মনে হয় এর কাছে নলেজের এনও নাই। আফসোস, আনকালচারাল মূর্খকে নিয়ে ভিডিও বানাচ্ছি। আরে মাইনচুদা বাইনচুদ, তোর মনে নাই তোরা যখন আমাদের ক্রিকেট টিমের সিম্বল টাইগার ছিঁড়ে সেটার উপর নাচানাচি করলি, অপমানজনক কথা বললি, তখন কি আমাদের বাংলাদেশের কেউ এসব নিয়ে কোনো কথা বলছে? বলে নাই। গালি দিছে? দেয় নাই। কারণ আমাদের বাংলাদেশি অডিয়েন্সরা তোর মতো বকচুদ না, তারা যথেষ্ট ম্যাচিউর কালচারাল। বাংলাদেশিরা জানে খেলা মানে বিনোদন, আর বাংলাদেশিরা খেলাটাকে সবসময় বিনোদন হিসেবেই নেয়। এখানে ধরতে পারো কয়েকটা বিজনেস পোলাপান পড়ছে, যে কিনা বাংলাদেশিদের থেকে বাঘ কেড়ে নিয়ে বাঘকে ছিঁড়েছে। বাঘ যেমন পুরো ইন্ডিয়া ছিঁড়ে
ঘিরে নাই, তেমনি ইন্ডিয়াকে ট্রল পুরো বাংলাদেশ করে নাই। আমরা তো পুরো ইন্ডিয়াকে দোষ দেই নাই, তাহলে তারা কেন বাংলাদেশকে এভাবে অপমান করবে? উত্তর চাই উত্তর। মাথা আমার গরম, রক্ত টকবক করতেছে চরম। এটাই একমাত্র জাতি যে জাতি ভাষার জন্য জীবন দিতে পারে। আর এই দেশকে কিছু বললে ভাবো মনে কি চলতে পারে। তাই তো অ্যাডভান্স ওয়ান আজকে একে ছাড়বো ন্যাংটা করে। অত্রি ভিডিওর অনেক দূরে চলে আসলাম, চলো এখন এর কলিজা কাঁপাই, এর ফ্যান্টাসি দুনিয়া থেকে জাগাই, এর মূর্খতা বর্বরতা দেখাই। তবে একটু স্কিপ মেরে সামনে আগাই। এই ভিডিওটি স্পন্সর করেছে 1x। এখানে বিভিন্ন ধরনের গেমস রয়েছে, এখানে আপনার মতামত দিয়ে জিততে পারেন আকর্ষণীয় পুরস্কার। এখানে তুমি পাবে ক্রিকেট, ফুটবল এরকম অসংখ্য খেলার লাইভ স্কোর। এসব স্কোরে তোমার মতামত বা প্রেডিকশন করে জিতে নাও দ্বিগুণ টাকা। ক্রিকেট ফুটবলের ভালো জ্ঞান থাকলে টাকা ইনকাম করা এখন তোমার বা হাতের খেলা। আর আমার প্রোমো কোড এডি50 ইউজ করলে প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছ 200% বোনাস। টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবা বিকাশ, নগদ কিংবা রকেটে। তাই আর দেরি কিসের, আজই ডাউনলোড করো 1x এবং আমার প্রোমো কোড ব্যবহার করতে বলবেন না। এই আবালচুদা বাইনচোদ মানচুদা বাংলাদেশের নামে উল্টাপাল্টা ব্লেম দিচ্ছে, লাইক বাংলাদেশের নাকি ইন্ডিয়ানদের নাম নিয়ে অন্য দেশে বিজনেস চালায়। কেন রে বাইনচোদ, প্রুফ দিলি না কেন? এভিডেন্স চাই, এভিডেন্স। আরে মাদারচোদ মানচুদা খানকির ছেলে, যেই জাতি নিজের ভাষার জন্য যুদ্ধ করে সেই জাতিকে এই ধরনের ব্লেম? এই জাতি বুক ফুলিয়ে সব জায়গায় বলে উই আর প্রাউড অফ বাংলাদেশ। আরে এই রাস্কাল বাংলাদেশের সিটিজেন নিয়ে কথা বলে। বাংলাদেশে বাইরের দেশের সিটিজেন নিলে তাতে তোর তো হিংসা কেন? তোর বাপের কি সমস্যা? আমাদের অর্থনীতি এগিয়ে গেলে তোর কিসের সমস্যা? হিংসা হিংসা, তোমাদের হিংসা। কিন্তু আজকে হবে না মীমাংসা, হাড্ডি সহ দিব ব্যাঙ্গে, আগুন লাগাবে এর প্রত্যেকটা অঙ্গে। আবার যেটা বলেছিল বাংলাদেশের পিপল বিদেশে গিয়ে বাটপারি করে, কোনো ভ্যালিড প্রমাণ আছে তোর কাছে? এদিকে তোদের দেশি লোকেরা তো ভিক্ষা করা অবস্থায় ধরা পড়ে। পার্ট টাইম ভিক্ষা করাই সৌদিতে 450, ভারতীয় 8। সারা বাংলাদেশি কাংলাদেশি। আরে অশিক্ষিত মূর্খ বুকাসুদা মানচুদা, আবার ভাবিস না যে এটা ফেক নিউজ। তোদের টাইমস অফ ইন্ডিয়াও সেম নিউজ কভার করছে, চাইলে গুগল করে দেখতে পারিস। রিসেন্টলি নির্মিত একটা ব্রিজ কয়দিন আগে এভাবে ভেঙে পড়ার কারণটা কি? দেশের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেতু। ঘটনাটি ঘটেছে ভারতের ভাগলপুরে। সেতু ভেঙে পড়ার দৃশ্যটি মোবাইলে ক্যামেরা বন্দি করেছেন স্থানীয়রা। এইবার বল মানচুদা মাদারচোদ, এটা কাদের দেশের দুর্নীতি? এইটা দিয়ে এক্সাম্পল দিলাম কেমন লেভেলের দুর্নীতি ভারতে চলে। এইগুলা দিয়ে উদাহরণ দিলে পাবলিক বুকাসুদা বলবে না? বলবে যার দেশের চিন্তা যার যার দেশের, তোরা তো মাথা ব্যথা কেন? হ্যাঁ অ্যাকচুয়ালি এটাই, আমাদের দেশের প্রবলেম নিয়ে আমরা কনসার্ন থাকবো, তোদের বাপের কি? আমরা যদি ডুপ্লিকেট পণ্য ব্যবহার করি এটা আমরা বুঝবো। আমাদের পাসপোর্টের ভ্যালু নাই কোথায় পেলি? তোদের এত বড় দেশ, যে দেশের মধ্যে আমরা বেশি যাই, এই দেশের পাসপোর্ট ইন্ডেক্স র্যাঙ্ক ছিল 80, সেখানে বাংলাদেশের 101। এখন বাংলাদেশের 99, বাংলাদেশ 2 আগালো। বাংলাদেশ তোদের থেকে এগিয়ে আছে সেটা তো বলছি না, মুতে বেশি দেওয়া কান্ট্রি বরাবর টক্কর দে। এটার জন্য বড্ড হাসি পাচ্ছে। 2020 সালে ইন্ডিয়া ছিল টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে 2 নাম্বার, সেখানে বাংলাদেশ কোন রকম ভাবে 5-এ ছিল। এখন এই জায়গায় বাংলাদেশ তোদের ওভারটেক তো করলোই, এখন তোদের অবস্থান 2 দখল করে আমাদের নামে আছে। এবার বল কোন দেশ বেশি আপগ্রেডিং, কোন দেশ বেশি ডাউনগ্রেডিং? চোর বাটপার সব জায়গায় থাকে, সেটা তুলনামূলক তোদেরই বেশি। তাও আমি ইন্ডিয়া এবং ইন্ডিয়ানদের নেইবার হিসেবে ভালোবাসি। হাতের 5টা আঙ্গুল যেমন এক হয় না, সব ইন্ডিয়ানও খারাপ হয় না। কিন্তু তুই যে আমাদেরকে এভাবে ব্লেম দিচ্ছিস, আমরা 2 নাম্বার প্রোডাক্ট ইউজ করি, বাল চাল হ্যান ত্যান, কোথায় ইউজ করে লিগ্যাল সোর্স নাই, কোথায় কুত্তার মতো বকবক। আর মানচুদা বাইনচো ট্রেনের সাথে ফটো তুলে মানে সবাই কি তোর মতো গ্রামের চাস্তো ভাই নাকি? বাংলাদেশে ট্রেন নাই, মেট্রো রেল নাই, আর তোরা তো ভাই এখনো মাঠে মাঠে হাগস। এটা তো আমরা বলি না, এটা বলে গুগল। পাগল যদি হয় তাহলে হবে গুগল। এখন গুগলে এই লিস্ট কি তোর বাপ বাংলাদেশ বানাইছিল নাকি? আর জানো সুবান, আরেকজন থেকে চুরি করা নাকি হিজরা থেকে মারা খেয়ে একটা গাড়ি দাঁড় করে আনছে। এটা নিয়ে একটা ভালপাক নিয়মের কথা বললো। আমরা যদি কম দামে জিনিস বেশি দামে এক্সপোর্ট করি, তোর বাপের কি? আমরা বাঙালিদের টাকা বেশি, আমাদের টাকা বেশি, আমরা বেশি দিয়ে কিনবো, তাহলে তোর মুখে জ্বলে কেন? হিংসা হিংসা, তোমাদের হিংসা। তবে আজকে হবে না কোনো মীমাংসা। আরে বাইনচোদ মানচুদা, তোদের ইন্ডিয়া আমাদের চিকিৎসার জন্য কোথায় ডিসকাউন্ট দেয়? কোন জায়গায় দেয় রে বাইনচোদ? একটু দেখাইলে খুশি হইতাম। কোথায় আমরা ইন্ডিয়া থেকে কিছু ইম্পোর্ট করলে 15% ব্যাট দেয়, আর ইন্ডিয়াতে এক্সপোর্ট করলে 0% ব্যাট নেই। আমরা তোদের দিয়ে ব্যবসা করছি, তোরা হচ্ছিস দোকান। আমরা না কিনলে তোদের লস, আমাদের না। আমাদের টাকা আছে, আমরা অন্য জায়গা থেকে কিনবো, বরং আমাদের থেকে তোরা বেনিফিট বেশি নিয়ে থাকস। যেমন গ্যাস, ইলিশ এক্সপোর্ট করলাম, এতে 1% ব্যাটও নেয়নি। আমরা উপকারের ঘাড়ে লাথি মারি না, উপকারের অপকার বাঙালি করে না, এর চেয়ে ডাবল ফিরিয়ে দেই। হাতের নাগাল থেকে বর্ডার ক্রস হয়, সেখানে 15% ব্যাট দিতে হয়, শুধুমাত্র 2টা দেশের নাম ভিন্ন বলে। আইসি আমার প্রতিবেশী হেল্পিং টুথ না, এখানে দেনা পাওনা হয়, শুধু নেওয়া হয় না। আরে কারি কি বোঝায়, এই তো ব্র্যান্ড পুটকিতে নেই ঘুরে। থাক মুজাহিদ, এই অশিক্ষিত গান্ডু মূর্খ বাইনচোদ মানচুদাকে একদিনে এত দিতে পারবো না। আজকের মতো ওরে ছেড়ে দে। এমনিতেই আজকে যা দিয়া দেওয়া হয়েছে, পোলা এতটুকুতেই প্রেগনেন্ট হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আওয়ালদের কেটে দিব। তোমাদের জানাই আল্লাহ হাফেজ। বাংলাদেশ মজা নিচ্ছে, তোদের লজ্জা নেই? মানে এদের মাথায় এক ফোঁটা বুঝে নেই তোরা আমাদের সাথে যুদ্ধ করে পারবি?